সাবধান, ডাক্তারের পরামর্শ না নিয়েই আপনার শিশুকে কাশির সিরাপ খাওয়াচ্ছেন। আপনার শিশুকে ওষুধের নামে বিষ খাওয়াচ্ছেন না তো? হুয়ের কড়া কোপে কেন ভারতীয় কাশির সিরাপ? বিভিন্ন দেশে বারবার শিশু মৃত্যু। প্রশ্নের মুখে ইথিলিন গ্লাইকল। আপনার সিরাপেও নেই তো ইথিলিন গ্লাইকল? ভারতীয় কাপ সিরাপ ঘিরে প্রশ্ন পিছু ছাড়ছে না, কারণ জাম্বিয়ার পর উজবেকিস্তানেও ভারতের কাপ সিরাপ খেয়ে শিশু মৃত্যুর ঘটনা সামনে এসেছে। জানা যাচ্ছে ভারতীয় সংস্থার কাপ সিরাপ খেয়েই নাকি এই ঘটনা। তাই ফের হুয়ের কোপে ভারতীয় কাপ সিরাপ সংস্থা মারিয়ান বায়োটেক, যে সংস্থার কাপ সিরাপকে এক কথায় নিম্নমানের বলছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার দাবি, ভারতে তৈরি হওয়া দুটি কাপ সিরাপ নিম্নমানের। মারিয়ান বায়োটেক সংস্থার দুটি কাপ সিরাপ অ্যাম্ব্রোনল এবং ডক ওয়ান ম্যাক্স, এই দুটি কাপ সিরাপ শিশুদের ব্যবহারের অনুপযোগী বলে জানিয়েছে